আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখুন, চাইনিজদের মাথায় এই সুন্দর সুন্দর জিনিসগুলো কীভাবে আসে, ওরা কীভাবে এই জিনিসগুলো সৃষ্টি করে আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে। আপনারা না দেখলে পুরোটা বিশ্বাসই করবে। এত সুন্দর সুন্দর সৃষ্টিগুলো ওরা করতে পারে বলেই পৃথিবীতে আজকে তারা অন্যদের চেয়ে আলাদাভাবে এগিয়ে আছে। আমাদের এই জিনিসগুলো সূক্ষ্মভাবে একটু দেখলেই মনে হবে যে তেমন কিছুই না, কিন্তু এই জিনিসগুলো যে আসলে এত সুন্দর করে এভাবে উপস্থাপন করেছে সবার সামনে, অনেক সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর শেয়ার